কম্পিউটার এডিট করবে লেটপাট পুষ্পা ধোকে না এই যে বক্সের নাটগুলো আঠা হচ্ছে এখন। ঠিক করা হলো স্পিকারটা নষ্ট হয়ে গেছিল, এখন নতুন করে আবার ঠিক করা হয়েছে। কেজিএফ দিয়ে মানে 2 সপ্তাহ মতো ঠিক আছে ওই যে পয়লা বৈশাখের আগে তো আগে ছবিটা ভালো ছিল, আগের ডাল তো ভালো ছিল, আগের ডাল ভালো না খারাপ? ও ভালো ইস্তারা না সব বাবুল রেকর্ডটাই দিচ্ছে রেকর্ড করা কিছু এবার দেখেন নাম তো যে ছবিগুলো আসবে না দেখবে সব রেকর্ড বানবে পোস্টার তোমার তো আবার ইন্ডিয়ান যেটা ছবি ছিল ম্যাজিক ম্যান না কি ছবি যে এইটা কম নাই ও ছবি হলো ইন্ডিয়ার ওখানে নাটক বাংলা না এই নাটক করতে গেল না আওয়াজ তুলসী বাংলা আমি করি আজকে পুরা 5 দিন ধরে নাট লাগান আমার ইউটিউবার আমি কথা কব না তো আমার টাকা আসবে এই ঠিক আছে কিন্তু দেখি মানে এখানে পার্কিং করবো, দেখি কি রাস্তাল শাহনাজ ওর পিছনে যাওয়া লাগবে। তুই আমার ভিতরে আগে না গাড়িগান বেশি চলতে যাচ্ছে R15 ভার্সন R15 কিন্তু কবি আদানির সময় 14 একদম কম পড়ে না আর পরে তাই তো আছে কি ওই যে কুত কুত করে এতক্ষণ তোলো ওই এতক্ষণ তোলে আর বাপ সালাবেন একটা হাত মেশিন দেন দেখ এই যে এই না পুষ্পা বাজার আগে পুষ্পা